হ্যালো এভরিওয়ান, আমি সর্পিয়া। এভরিডে কিছু কমন প্রবলেম আমরা ফেস করে থাকি, যেটা নিয়ে আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। সেটা হচ্ছে যে ডাইনিং চেয়ার যেগুলো থাকে, ডাইনিং টেবিলের সাথে যে চেয়ার থাকে, সেই চেয়ার কখনো কখনো কি হয়, আমরা ধরুন সামনে পেছনে একটা বাজে সাউন্ড হয়। বিশেষ করে ফ্ল্যাটে যারা থাকি তারা তো এই প্রবলেম খুব ফেস করি। তো আমি বসে ভাবছিলাম যে এই সাউন্ডটা যদি কোনো কারণে আমরা কিছুতে যদি একটু কমানো বা কমাতে পারি, বা এরকম কোনো সলিউশন থাকে যেটাতে সাউন্ডটা খুব একটা হবে না। তো তখন আমি গুগলে সার্চ করতে করতে বা অ্যামাজনে সার্চ করতে করতে এরকম একটা সলিউশন পেয়েছি। একটা বক্সে 4 রকমের শেপ থাকে, 4 রকমের শেপে আসে। একটা হচ্ছে সব থেকে বড় সাইজ, এরপরে আসে এটা হচ্ছে মিডিয়াম, এর থেকে ছোট হচ্ছে এটা, এবং সব থেকে ছোট হচ্ছে এটা। প্রত্যেকটারই পেছনে এরকম আপনার গাম লাগানো আছে, স্টিকারটা তুলে জাস্ট লাগাতে হবে। আমি এটা প্রথমে একবার ইউজ করেছি নিজে, ইউজ করার পর সত্যি এটা খুব কার্যকরী, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন একবার আমরা ইউজ করে আপনাদের দেখাই। আচ্ছা, এটা হচ্ছে যখন চেয়ারে লাগানোর সময় প্রথমে চেয়ারের সামনের দিকটা এরকম করে আমরা নিচু করে নিলাম। নিচু করে এই যে দেখছেন ডাবল ডাবল থাকে, ছিঁড়ে জাস্ট এটার আঠাটা এরকম করে বার করে এটার মিডিলে এই আরেকটাও ব্যাক সাইডেও সেরকম ভাবেই আবার আটকাবো, একই রকম ভাবেই আমরা ব্যাক সাইডেও লাগাবো। ব্যাস, এবার আর কোনো সাউন্ড সেরকম না, সাউন্ড আর হবে না। মিনিমাম একবার লাগানোর পর আপনি 6 মাস একদম পুরো নিশ্চিন্তে। তো এটার লিংক আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো। থ্যাংক ইউ।